আসসালামু আলাইকুম। আজকে বিকেলে যখন আমি আমার পায়রাগুলোকে খাবার দিতে আসি, তখন তারা আমাকে দেখেই খুব বেশি ছোটাছুটি করে এবং দেখি কোনোটা আমার শরীরের উপরে এসে বসে। তখন আমার আর বুঝতে বাকি নেই যে আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, যার কারণে তারা বাইরে থেকে খাবার সংগ্রহ করতে পারেনি এবং তারা খুব বেশি ক্ষুধার্ত। তো আমি যখন এভাবে হাত বাড়িয়ে দিই, হাতের মধ্যে গম রাখি, তখন দেখা যায় যে আমার হাতের মধ্যে থেকে তারা খাবার শুরু করে। তো ধীরে ধীরে আমার পায়রাগুলো খুব বেশি পোষ মানছে। তো একটা সময় দেখা যাবে যে আমি আমার পায়রাগুলোকে রাখবো, তখন দেখবো যে আমার হাতে এসে বসছে, সেদিনের অপেক্ষায়। তো যারা আমার এই ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহ দেবেন। ধন্যবাদ।